Hello guys, welcome back to my channel Rohit Motor Vlog and good morning সবাইকে। তো আজকে একটা এক্সট্রিম রাইড হচ্ছে, মানে শুরু হয়েছে আপ টু 23 তারিখ, মানে 24 তারিখে আমি কলকাতা ঢুকবো। তো যেখানে যাচ্ছি সেটা হচ্ছে টোটালি পাহাড়ি এলাকা, মানে পুরো পাহাড়। বলেছিলাম একটা পাহাড়ে যাব, তো সেখানেই যাওয়া হচ্ছে। সকাল দিয়ে বেরোনো থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ এত বৃষ্টি হচ্ছিল, তাই শুরু করতে পারিনি। তার মধ্যে আমি তো ফোনে করি, আর এতক্ষণ ভেবেছিলাম করবো, তাও করা হয়নি। বৃষ্টি তার মধ্যে তারাও আছে, লেটও হয়ে গেছে অনেক। তো এখন ওই জন্য ভিডিও শুরু করলাম। প্রায় আমরা 211 কিলোমিটার চলে এসেছি। আজকের ডেস্টিনেশন হচ্ছে শিলিগুড়ি। টোটাল আমরা 17-18 জন যাচ্ছি। সামনে আমাদের এ দেখো একজন, সামনে আরও বাইক আছে, পেছনেও আছে। সামনে আর 20 কিলোমিটার হয়তো মোরগ্রামে গিয়ে আমরা একটা হল্ট দেবো। এতক্ষণ কন্টিনিউয়াসলি গাড়ি চালাচ্ছিলাম, এখন জাস্ট সিগনালে একটা দাঁড়ালাম, তাই ভিডিওটা অন করে নিলাম। তো মোরগ্রামে গিয়ে একটা হল্ট দেবো আমরা, আর 20 কিলোমিটার মতন আছে। তখন তোমাদেরকে সব গাড়ি দেখাচ্ছি, তো দেখতে থাকো রোহিত মোটর ব্লগ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এই রাইডটা কিন্তু এক্সট্রিম হতে চলেছে, আর সেই লেভেলের রাইড হতে চলেছে, বহুত এনজয় হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখো কী হতে চলেছে এই রাইডে। তো বন্ধুরা, আমাদের সব গাড়ি এখানে চলে এসছে। এখানে আমরা এখন হল্ট করছি, দেন একটু খাওয়া দাওয়া করব, ব্রেকফাস্ট করব, তারপরে আবার দেন রাইড শুরু করব। সবাই চলে এসছে, দেখতে পাচ্ছ। টোটাল 19খানা গাড়ি আছে। ওকে, আর প্রত্যেকটা গাড়ির হালাত খুবই সুন্দর। আমাদেরকে গাড়ির অবস্থাগুলো দেখাই একটু। কি সুন্দর অবস্থা দেখতে পাচ্ছ গাড়িগুলোর। দেখো কি সুন্দর অবস্থা গাড়ির। যাই হোক, চলো, তা তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। এইদিকে মাইকটা কোনোভাবে ডিস্টার্ব করাতে বন্ধ হয়ে গেছিলো, সাউন্ড আসছিল না, তাই সাউন্ডটা আলাদাভাবে যোগ করতে হলো। আর পুরো ভিডিও আপ টু শিলিগুড়ি অবধি করতে পারিনি, কারণ মানে মারাত্মক বৃষ্টি, মাঝে মাঝেই এটা ওটা বৃষ্টি, এরকম মুষলধারে বৃষ্টি হয়েছে, এইসব কারণে করতে পারিনি। আমি ফোনে ভিডিও করি,
তো ওই জন্য পুরো ভিডিওটা শিলিগুড়ি অবধি কন্টিনিউয়াসলি করে উঠতে পারিনি আমি। এটা সবাই একটু ম্যানেজ করে নিও তোমরা। আর বাকি যে ভিডিওটা আছে বা যে ভিডিওটা তোমরা দেখবে সেটা হবে তোমার, আমি লাচেন ঢুকেছি শিলিগুড়ি থেকে, মানে লাচেন ঢুকেছি সেদিনকে থেকে তোমরা পেয়ে যাবে। মানে পরে আমার সেকেন্ড পার্টটা দেখো, মেন ব্যাপার হচ্ছে এটাই, আমার সেকেন্ড পার্টটা দেখো, ওখানে তোমরা ডিটেলসে ভালোভাবে বুঝতে পেরে যাবে। আর হ্যাঁ, এই ভিডিও প্রত্যেকটা পার্ট ওয়াইজ ভালোভাবে দেখো। ফার্স্ট সেকেন্ড থার্ড করে প্রত্যেকটা পার্ট ওয়াইজ ভিডিও করা থাকবে, সেগুলো তোমরা দেখে নিও ভালো করে, তাহলে পরে কি তোমাদের পুরো ভিডিওটা বুঝতে পারবে, জিনিসটা ভালো করে এনজয় করতে পারবে ভিডিওটা। এই রাইডটা অসাধারণ মানে হয়েছে, এক্সট্রিম রাইড হয়েছে, এরকম রাইড কেউ পেয়েছে বলে আমার মনে হয় না। এই রাইডের মাঝখানে স্নোফলও ভিডিও আছে, সেটাও তোমরা দেখতে হবে, তার জন্য তোমাদেরকে সবগুলো ভিডিও দেখতে হবে আর ভিডিওগুলো পুরো দেখতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে লাইক করো অবশ্যই, চ্যানেলটা শেয়ার করো, বেশি করে কমেন্টস করে জানিও কেমন লেগেছে ভিডিওটা। তোমাদের এই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, এইগুলো আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট, অনেক মোটিভেট